গত কয়েকদিনের টানা বৃষ্টি ও উজানের ফলে দ্রুত বৃদ্ধি পাচ্ছে কুড়িগ্রামের ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা, দুধকুমার সহ 16টি নদ নদীর পানি বৃদ্ধি পেলেও এখন পর্যন্ত সবগুলো পয়েন্টে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি ঢুকে পড়ছে নদ নদী অববাহিকার চরাঞ্চল ও নিম্নাঞ্চলগুলোতেও। এতে করে পানিবন্দী হয়ে পড়েছে কয়েক হাজার পরিবার। এখনও বসত বাড়িতে পানি প্রবেশ না করলেও তলিয়ে গেছে এসব এলাকার পটল, ঢেঁড়স সহ বিভিন্ন সবজি ক্ষেত। এভাবে পানি বৃদ্ধি অব্যাহত থাকলে বন্যা হতে পারে। পানি বৃদ্ধি অব্যাহত থাকায় বন্যার শঙ্কায় আতঙ্কিত হয়ে পড়েছেন চরাঞ্চলের মানুষ। নিম্নাঞ্চলের ফসলের ক্ষেত পানিতে তলিয়ে যাওয়ার দুশ্চিন্তায় পড়েছেন তারা। এদিকে কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আবদুল্লাহ আল মামুন জানান, জেলার ওপর দিয়ে প্রবাহিত সবগুলো নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকলেও এখনও বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে 22 ও 23 জুন পর্যন্ত এসব নদ নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে বলে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে। তবে আগামী 10 দিনের মধ্যে বড় কোনো বন্যার সম্ভাবনা না থাকার কথাও জানান তিনি। দর্শক, বন্যা পরিস্থিতির এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন BDRX নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতেও ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।